নমস্কার বন্ধুরা, মৌকথাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ চলে এসেছি জন্মাষ্টমী স্পেশাল রেসিপি নিয়ে। রেসিপিটি হলো সুজির রসাবলি। আমার এই রেসিপিটিকে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর এখনো পর্যন্ত যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো বন্ধুরা, চলো দেখে নেওয়া যাক আজকের আমার এই জন্মাষ্টমী স্পেশাল সুজির রসাবলির রেসিপি। সুজির রসাবলি বানাবার জন্য আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে নিচ্ছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি। এই সুজিটিকে আমি খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত লাল হয়ে আসছে আর সুজিটির থেকে একটি সুন্দর গন্ধ বেরিয়ে আসছে, ততক্ষণ অবধি আমি সুজিটিকে ভেজে নেব। সুজিটি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। সুজির মধ্যে পুরো দুধটাকে টেনে নিয়েছে। এবার আমি অ্যাড করছি আরো 1 কাপ পরিমাণ দুধ। এইবার এই সুজিটিকে ভালো করে নেড়ে নেড়ে সেদ্ধ করে নিতে হবে। আমি এখানে হাফ কাপ সুজি নিয়েছিলাম আর 2 কাপ দুধ নিলাম। এই রেশিওটি বজায় রাখলে ভালো করে সুজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এর মধ্যে অ্যাড করছি 4 চা চামচ চিনি। আর অ্যাড করছি 2 চা চামচ পরিমাণ ঘি। এখন ঘিটা অ্যাড করলে গন্ধটা ভীষণ সুন্দর আসবে। এর মধ্যে অ্যাড করছি সামান্য 1 চিমটে লবণ। এর মধ্যে আরও অ্যাড করছি 1/4 চা চামচ এলাচের গুঁড়ো। এবার এই সবগুলিকে খুব ভালো করে মিশিয়ে দিয়ে একটু টাইট করে মন্ড বানিয়ে নেব। সুজিটিকে ক্রমাগত নেড়ে নেড়ে এই মন্ডর আকার দিয়ে দিয়েছি। এবার এটিকে আমি তুলে নেব। এবারে এই সুজির মন্ডটিকে একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই সুজির মন্ডটি এখন ভীষণ গরম আছে, একটু ঠান্ডা করে নেব আমি। ততক্ষণ আমি অন্য একটি কাজ করে নিচ্ছি। গ্যাসের মধ্যে একটি কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ দুধ। আমি ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি, তোমরা চাইলে টোন মিল্কও ব্যবহার করতে পারো। এই দুধটাকে এবার একটু ঘন করে নেব। আর এই দুধটিকে ঘন হবার জন্য গ্যাসের উপর বসিয়ে রেখে আমি রসাবলিগুলো তৈরি করে নেব। দুধটি ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা জাফরান। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লো হিটে দিয়ে দুধটিকে ঘন করে নেব। আর এতক্ষণে আমার সুজিটা একটু ঠান্ডা হয়ে গেছে। দুধটা ঘন হতে হতে আমি সুজির রসাবলিগুলো বানিয়ে নেব। সুজির মন্ডটি ঠান্ডা হয়ে গেছে। এবার এটিকে আমি খুব ভালো করে মেখে নেব। এবার এই মন্ডটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 চা চামচ গুঁড়ো দুধ। এখন এই মন্ডটি মাখার সময় গুঁড়ো দুধটা দিলে এই রসাবলিগুলি ভীষণ টেস্টি হয়। এবার আমি একটি থালা নিয়ে নিয়েছি। এর মধ্যে একটু ঘি ব্রাশ করে দেব। এবার একটু ঘি আমি হাতের মধ্যেও নিয়ে নিচ্ছি। এবার এই মন্ডটির থেকে ছোট ছোট করে লেচি আমি কেটে নেব। আগে কেটে নিচ্ছি কারণ যাতে সমস্ত রসাবলিগুলো আমার একই সাইজের হয়, সেজন্য আগে থেকে লেচিগুলো আমি কেটে নিচ্ছি। সমস্ত মন্ডটির থেকে এই লেচিগুলো আমি বানিয়ে নিয়েছি। আমার 13টার মতো লেচি এখানে হয়েছে। এবার আমি এই লেচিগুলি থেকে ভালো করে গোল পাকিয়ে নিচ্ছি। তারপর এবার চ্যাপটা করে মাঝখান থেকে একটা ফুটোর মতো করে দিচ্ছি। এই যে একদম রিংয়ের শেপ দিয়ে দিচ্ছি। প্রতিটাকে এভাবে বানিয়ে নেব।
প্রতিটা রসাবলীকে এইভাবে বানিয়ে নেব। প্রতিটা রসাবলীকেই খুব সুন্দর করে বানানো হয়ে গেছে। এবার এগুলিকে আমি ভেজে নেব। রসাবলীগুলি ভাজবার জন্য আমি গ্যাসের মধ্যে একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে কিছু পরিমাণ তেল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়েছি 2 চামচ পরিমাণ ঘি। এতে ঘিয়ের ফ্লেভারটা ভালো আসবে বলে। এবার এর মধ্যে ছোট্ট একটা টুকরো ফেলে দিয়ে দেখছি যে তেলটা গরম হয়েছে কিনা। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি রসাবলীগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সব রসাবলীগুলি তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার লো ফ্লেমে দুটো পাশই লাল লাল করে ভেজে নেব। দুধটা ঘন হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ চিনি, আর দিচ্ছি 1/4 চা চামচের মতো এলাচের গুঁড়ো, আর এর মধ্যে দিচ্ছি খুব সামান্য একটু লবণ। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। রসাবলীগুলির একটা দিক খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে উল্টে দিচ্ছি। রসাবলীগুলির একটি দিক খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দেখো লাল লাল একদম পান্তুয়ার মতো লাগছে। এবার উল্টো দিকটিও ভালো করে ভেজে নেব। দুপাশটি খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এগুলিকে তুলে নিয়ে আমি ঘন করে রাখা দুধটির মধ্যে দিয়ে দেব। রসাবলীগুলি এই দুধটির মধ্যে দিয়ে দেবো। দুধটি এখনো দেখো গ্যাসের মধ্যে বসানো আছে এবং দুধটি গরম আছে। এই অবস্থাতেই রসাবলীগুলো এর মধ্যে দিতে হবে। এবারে আমি গ্যাসের ফ্লেমটি বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটি বন্ধ করে দিয়ে আমি মিনিট 5 এভাবেই এগুলোকে রেখে দেব। আমার সুজির রসাবলীগুলি পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও। আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। এর মধ্যে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ডেসিকেটেড কোকোনাট বা শুকনো কোড়ানো নারকেল। এটি এই রসাবলীর টেস্ট আরও বহুগুণে বাড়িয়ে দেবে। তো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।